হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাচ্ছি বসন্ত এবং ভালোবাসা দিবস উপলক্ষে শুভেচ্ছা। আর আজকে বিশেষ দিনে আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপিটি হচ্ছে গাজরের মিষ্টি। তো আমি এখানে আপনাদেরকে এখন যে গাজর মিষ্টি দেখাবো তার মূল রেসিপি চলে যায়। এখানে একটি বাটিতে আমি প্রায় আধা কেজির মতো গাজর ছিলে রেখেছি। এখন এটাকে আমি গ্রেট করে নিয়ে আসবো। গ্রেটিংটা আমি দেখাইনি কারণ এটার ভিডিওটি বড় হয়ে যাবে। তো এখানে আমি একটি নন স্টিকের পাত্র বসিয়ে সবগুলো গাজর ঢেলে দিলাম। আর এটাকে আমি দুধ দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি যে গ্রেট করা গাজর সেটা ঢেলে দিচ্ছি। এখন এখানে দিয়ে দেব আধা কাপের মতো দুধ। আর দুধটাকে আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে কোনো পানি দিয়ে সিদ্ধ করব না, যেহেতু এটা মিষ্টি সেহেতু আমি এখানে দুধ ব্যবহার করেছি। তো এখানে এখন এটাকে ভালোভাবে সেটিংস করে খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে এটা সেটিং করে এখন আমি এটাকে চুলা জ্বালিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে চেপে দিলাম। প্রায় 10 মিনিটের মধ্যে এসে আবার এটা দেখছি এটা কেমনভাবে সিদ্ধ হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন আস্তে আস্তে দুধটা শুকিয়ে যাবে তখন আমি এটাকে ঠান্ডা করে নিয়ে নেব। আর এই কাজটি খুব সাবধানে করতে হবে যাতে নিচে না কিছু লেগে যায়। তো অলরেডি এটা হয়ে গেছে। এখন আমি এটা একটা ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি। আমার এটা একটু মনে হচ্ছে যে আপনাদের কাছে যে গরম, আসলে এটা ঠান্ডা হয়ে গেছে। তো এটা ব্লেন্ডারে আমি ঢেলে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর যে দেখতে পাচ্ছেন এই যে ব্লেন্ড করা শেষ, যে অলরেডি ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখানে আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরগুলো। আর এখানে আমি কোনো গরম মশলা ইউজ করিনি, যেহেতু এটা মিষ্টি হচ্ছে সেহেতু এগুলো না ইউজ করাই ভালো। সবগুলো গাজর আমি ঢেলে দিলাম। গাজরটা এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঘিয়ের সাথে একদম এটা ভাজতে হবে। তো এখানে ভালোভাবে নাড়ানোর পরে এখানে এখন দিয়ে দিচ্ছি প্রায় 1/4 টেবিল চামচ চিনি। আর চিনিটা দেওয়ার পর একটু পানি বের হয়ে আসছে, ভয়ের কোনো কারণ নাই, পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। পানিটা যখন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে তখন আমি এখানে আবার গুঁড়া দুধ দিয়ে দিব। আর এই গুঁড়া দুধটার পরিমাণটা হচ্ছে গিয়ে এখানে প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের মন অনুযায়ী দিতে পারেন গাজরের ইয়েটা। এটাকে ভালোভাবে নাড়তে হচ্ছে। এখন এটা আমার নাড়া শেষ। এখন এটাকে আমি খুব ভালোভাবে আবার একটু টাইট করার জন্য আবার লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন হালুয়াটা একদম খুব ভালোভাবে টাইট হয়ে আসছে। এখন এটাকে আর একটু নাড়তে হবে। এই যে অলরেডি এটা হয়েও গেছে। এখন এটা আমি ঠান্ডা করব, তাই একটা আলাদা একটা ট্রেতে ঘি দিয়ে অল্প একটু এটাকে আবার ঠান্ডা করে মিষ্টিগুলো বানিয়ে ফেলছি। তো এখানে আমি 2টা মিষ্টি অলরেডি বানানো শুরু করেছি, এই যে দেখতে পাচ্ছেন।
মিষ্টিগুলো বানানো শেষ। এখন আমি এগুলাকে গুঁড়া দুধে একটু মানে মিশিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে এই কাজটা গুঁড়া দুধ ছাড়াও মাওয়া দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। আর গাজরের মিষ্টি করা খুবই সহজ। আর আমার রেসিপি যদি আপনারা একবার ফলো করেন, আমার মনে হয় সবাই পারবে। আর এখানে অলরেডি আমার 2টা মিষ্টি হয়েও গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, প্রায় আমি এখানে যতটুকু গাজর নিয়েছি তার মধ্যে এখানে আমি 14টার মতো মিষ্টি বানিয়ে ফেলেছি। আপনারা ইচ্ছা করলে আরও গাজর দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। অলরেডি আমার মিষ্টিগুলো তৈরিও হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার এই রেসিপিটি পছন্দ করেন তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা আমাকে করে আমার পাশে থাকবেন আর শেয়ার করবেন পরিবার পরিজনদের সবার কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এখানে আমাকে লাইক দিতে কেউ ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। বাই বাই।